আসসালামু আলাইকুম। আমি মাকসুমা চৌধুরী মিতু বলছি ঢাকা থেকে। আজকে আমি আমার লেখা একটি গল্পের নাম হচ্ছে শেষ পর্যন্ত পর্ব ৩ পড়ে শোনাচ্ছি। বেলির আর ঘুম এলো না। কিছুক্ষণ পর ফজরের আজান শুরু হলো। বেলি অজু করে নামাজ পড়ে নিল। খালাকে আমি অনেক যত্ন করব ইনশাআল্লাহ, উনি সুস্থ হয়ে যাবেন। আবার আরেক মনে ভাবে বেলি, খালা যদি সুস্থ হয়ে যায় তবে ওকে তো আর কাজে রাখা হবে না। ছি ছি, কী ভাবছি আমি? আমি আল্লাহর ইচ্ছায় এসেছি এখানে, উনি সব কিছু ঠিক করবেন। খালাকে ঘুম থেকে উঠিয়ে নামাজ পড়াতে হবে, কারণ বেশিরভাগ সূরা উনি ভুল বলেন। তাই বেলি সূরা পড়িয়ে নামাজ পড়ে খালাকে। খালার রুমে বেলি যেয়ে দেখলো খালা জেগে আছে। উঠেন খালা, নামাজ পড়তে হবে। হ্যাঁ, আমি আজান শুনেছি, আমাকে অজু করিয়ে দাও। খালাকে নামাজ পড়িয়ে কাজের মেয়েটিকে ঘুম থেকে ওঠালো বেলি। ওকেও নামাজ পড়তে বলে চুলায় চায়ের পানি বসিয়ে দিল। কাজের মেয়ে চা বানায় প্রতিদিন সকালে। আজ বেলি ভাবলো ও নিজেই চা বানাবে। ময়না অর্থাৎ কাজের মেয়েটি নামাজ পড়ে কিচেনে এলো। আপা, আমি চা বানাই, আপনি কেন কষ্ট করেন? শোনো, মাঝে মাঝে কাজ করলে নিজের জন্যই ভালো। তুমি রুটি আর সবজি ভাজি করো, বলল বেলি। চা নিয়ে খালাকে ধরে ধরে ডাইনিং টেবিলের কাছে নিয়ে এলো বেলি। চায়ে চুমুক দিয়ে শিশুর মতো খুশি হয়ে গেল খালা। চা খুব চমৎকার হয়েছে, বলল খালা। বেলি, আমি বলেছিলাম না তোমাকে আমাদের পূর্বপুরুষদের কথা শোনাবো? হ্যাঁ, বলেছিলেন তো। আমার দাদার দাদা ছিলেন দরবেশ। উনি বেশিরভাগ সময় জিকিরে নিমগ্ন থাকতেন। একদিন উনি খাদেমদেরকে ডেকে বললেন, ৭ গ্রামের মানুষ খাওয়ানোর আয়োজন করবে আগামীকাল। ওনার কথা মতো তাই হলো। বড় বড় গরু জবাই করে রান্না আরম্ভ হলো। ৭ গ্রামের মানুষকে দাওয়াত করা হলো। উনি উত্তর দক্ষিণ হয়ে বিছানায় শুয়ে আছেন আর চোখ বন্ধ করে জিকির করছেন। সারাদিন উনি শুয়েই থাকলেন। অবশ্য মাঝে মাঝে একটু উঠে বসে পানি খেতেন। সন্ধ্যার দিকে খাদেমকে বললেন, সবার খাওয়া হয়েছে? খাদেম বলল, শুধু একজন বাকি আছে, সবাই খেয়েছে। আরও কিছুক্ষণ পর উনি বললেন, ওই লোকটির কি খাওয়া শেষ হয়েছে? খাদেম বলল, হ্যাঁ, খাওয়া শেষ হয়েছে। উনি স্বস্তির নিঃশ্বাস ফেলে শুয়ে পড়লেন আর উঠলেন না। পৃথিবী ছেড়ে চিরবিদায় নিলেন। আর মৃত্যুর পরে যে খানা খাওয়ানো হয় তা উনি আগেই করে নিয়েছিলেন। বেলি আশ্চর্য হয়ে বলল, তাহলে তো আপনারা অলি দরবেশের বংশধর। আসলে কি জানো, আমাদের সাথে কেউ খারাপ কিছু করলে তা সহ্য করতে পারে না, দুনিয়াতেই ফল পায়। আর আমাদের যারা বংশধর তারাও কোনো অসৎ কাজ করে রক্ষা পায় না। আমাদের বংশের মেয়েদেরকে যারা বিয়ে করে নিয়ে যায় তারা কিছুদিনের মধ্যেই ধনী হয়। সবই আল্লাহর ইচ্ছা। বেলি, জানো, আমাদের পূর্বপুরুষদের একটা সোনার কলস ছিল। তাই নাকি? হ্যাঁ, ১ কলস সোনার মোহর। তো সেটা এখন কোথায়? বলে বেলি। এটা আমাদের বংশধরদের একজন চুরি করেছিল, কিন্তু ওই মোহর সে বেচতে পারেনি, তার আগেই মৃত্যুবরণ করেছি। ও তাই বুঝি? হ্যাঁ, কিন্তু ওই কলসটি এখন কোথায় আছে কেউ জানে না। এটা কোথায় গায়েব? আচ্ছা বেলি, তুমি কি আমাদের গ্রামে যাবে আমাকে নিয়ে? কেন, গ্রামে যেয়ে কি করবেন? আমি একদিন স্বপ্ন দেখেছিলাম, কে যেন আমার কানে কানে বলছে সোনার কলস বাঁশঝাড়ের নিচে পোতা আছে। আমি ওই কলস চাই। খালা, আপনি এসব নিয়ে চিন্তা করবেন না। বেশি ভাবলে আপনার আবার স্ট্রোক করবে। যা হয় হোক, আমি ওই কলস চাই। বেলি মনে মনে একটু রাগ হলো। আসলে উনি অসুস্থ মানুষ, কখন কি হয়ে যায় বলা যায় না। আর উনি কিনা সোনার কলসের জন্য চিন্তা করছেন।
সারাদিন ভালোই কাটলো। সন্ধ্যার দিকে খালা পাগলামি শুরু করলো রীতিমতো। আমি সোনার কলস চাই চাই চাই, কিছুতেই ওনাকে থামানো যাচ্ছে না। বেলি খালার বড় ছেলেকে ফোন করে সব বলল। কিছুক্ষণ পর ছেলে এলো। গল্পের বাকি অংশ থাকবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।